মাইনষের বাড়িত ইলিশ রানছে গুন্দে মরি যায়। খাওয়ার জন্যে লাল পরে টেকা পয়সা নাই। ইলিশ গো তোরে কি করি পাই, তাই তো আমি কম টেকায় জাটকা কিনছি ভাই। আসসালামু আলাইকুম ভাই আর বোনেরা, আপনারা সবাই কিরম আছেন? আপনারা দুয়া আর ভালোবাসাত আমি আর আমার ছোলপেলেরা সেইরম ভালো আছি। জীবনে ভাগ্য করি এক জামানাত জন্মগ্রহণ করছুনু ভাই আর বোনেরা। যে জায়গাত দেশের জাতীয় মাছ ইলিশ সে জায়গাত মানছি খাতে পারে না টেকার দামের জন্যে। তারে মেলা মেলা টেকা পয়সা আছে তারা কিনি খায়েন ভাই, আমরা গরিব মিসকিন ফকির যা কবেন তাই, আমরা এইসব মাছই কিনি খাই ভাই। লেকচার তো মেলাই দিনু, এখন রান্ধি না কি কন? যারা গরিব আছে তারে তো আবার রান্না শিখা লাগবি, না হলে রান্ধি খাবে কি করি? বড় লোকেরা মন গেলে একটু কিনিমিনি খায়েন, জিনিস কিন্তু খারাপ লে। ২ নাম্বার হলেও ৪ নাম্বার গন্ধ আছে। মানুষ হচ্ছে ২-৩ জন, অত রান্ধি বেড়ে কি করব? একটু হিসাব করে না খাইলে হবে নি, তাই কয়টা চাকা ভাজবো আর কয়টা চাকা কুমোর দিয়ে রানবো। ওটাতে আছে দুধের স্বাদ ঘোলে মিটানি খাওয়ার, তাই আমিও তো তাই করতেছি। তাই বলি কি ভালো করে রানবো না, খাতে স্বাদ না হলে আবার ভালো লাগবি নি, মুন্ডার মধ্যে খসখস করবি না নি। একটা কুমোরের উপরে জ্যাকেট ম্যাকেট খুলি ময়দা মাখা ফর্সা করে ফেলেছি, কইরে আবার ভালো করে ঝিরিমিরি করে কুইটি সুন্দর করে ধুয়ে আমি রেডি করে রাখছি। মুখ আবার মাছগুনি লবণ মরিচ আর হলুদ আর একটু জ্বালা আদা রসুন বাটা দিয়া মাখায় ভালো করে তেলের ভিতর মচমচি খসখসি করে ভাজে লিছি। এই কয়টা রানবো সেই কয়টা একটু কম করে ভাজছি, আর যেগনি ভাজি খাবো সেগনি সেরম করে ভাজিছি। মাছ ভাজা তেলের মধ্যে কয়টা পেঁয়াজ কুচি দিয়া সুন্দর করে ভাজি লিছি। পেঁয়াজ তেলের পুত দিয়ার মধ্যে একটু জ্বালা জিরিও দিছুনু আকর। আর পুরি টুরি যাবিনি সেজন্য গপ গপ করে খানিক পানি ঢালি দিয়া সেটির মধ্যে আবার দিয়া দিছি মরিচের গুঁড়ি হলুদের গুঁড়ি লবণ আর অল্প একটু জ্বলা আদা জিরি আর রসুন একসাথে বাটা দিয়া ঝিকিমিকি করে লাটতে লাটতে মশলাগুনি সুন্দর করে কষাই লিছি। লিয়া সেই সবুজ খোসা এরানি মেকআপ করা লাউগুনি কেটে মেঁধে ঢালি দিনু দিয়ে এখন মশলার সাথে ভালো করে লাড়ি চাড়ি মিশাই লিব। মিশাইলিয়া হয়ে গেলে খানিকক্ষণের জন্য ঢেকে দিব, একটু পরে আবার ঢাকনাটা তুলি সুন্দর করে আবার উল্টা পাল্টা করে লাইড়ে ছেড়ে দিব। তাও জিনিস আবার সুন্দর করে না কাটলে রান্নার পর ভালো দেখা যায় না ভাই আর বোনেরা। তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তো ওই জন্য একটু মোটামুটি করে কাটছি, যাতে একটু রান্নার পর সুন্দর দেখা যায় আর আস্তে আস্তে থাকে। আমার মা কয় তরকারি কুটার মধ্যেও নাকি স্বাদ থাকে। কুটা ভালো না হলে নাকি রান্না খেতেও স্বাদ লাগে না, কয় যে আগে দর্শনদারি তারপরে গুণ বেচারি। এই গুণটা আমার মায়ের থেকে শিখা করতে পারেন। পিয়া সাইকেল তো বেশিরভাগ কাম মায়ের থেকে বিপদে পড়ে শিখে। ভাবে না পড়লে কোনো কাম হাতে উঠে না রে বউ। কুমোরগুনি আবার সুন্দর করে কষায় মশায় লিয়া খানিক ঝোল দিয়া দিছি। সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু জ্বালা পানি দিয়া বলক তুলি লিয়া আবার মাছগুনি কেটে মধ্যে ছেড়ে দিনু। আর জিগনি হাই জি খাবো সেগনি তো রাইকি দিছি তুইলি। বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নাই, মাছও সুন্দর করে ভাজা কুমোরও ভালো করে জাল দিয়ে সিদ্ধ করা। খানিকক্ষণ জাল দিয়ে এখন উপর থেকে দিয়া দিনু ভাজা জিরির গুঁড়ি খানিক দিয়ে আবার সেইরকম আস্তে ধীরে ঝোলগুনি নিচ থেকে তুলে উপরে মাছের গায়ের উপর দিচ্ছি, যাতে গুঁড়িগুনি ভালো করে ঝোলের সাথে মিশে যায়। তরকারির স্বাদ বাপু ওই মশলাপাতির উপরই বেশিরভাগ নির্ভর করে, আর বেশিরভাগ নির্ভর করে ওই যে সৌন্দর্যের উপর আর রান্নার কোয়ালিটির উপর। নতুন নতুন যখন রান্না বাড়া শিখছি তখন যে কত ভুল ভ্রান্তি হয়েছে, তো ওই জন্য নতুন মানুষের জন্য একটা কথা কই শুনেন। মাছ ভাজার সময় কয়রা ডাক সেরম করে গরম করে লিবেন, তারপরে তেলটা ঢালি দিবেন, তেলে আর মাছ কয়রার সাথে লাগে যাবি লে, আর মচমচি করে ভাজবেন, তেলে কান তরকারিটা স্বাদ লাগবি খাতে। কেউ কেউ আবার জাল দেওয়া মাছ খেতেও পছন্দ করেন, তার এই হিসাব আলাদা, যে যেরম ভালোবাসে সেরম করে খাবেন। দুধের স্বাদ ঘোলে মিটানি মনে করি মনে করছো না যে বেশি স্বাদ হবি না নি খাতে। ওরে বাপ রে বাপ, রান্দি সাইরি জি গন্ধ বাড়াইছে, কুটছি ধুইছি হাতে শুদ্ধি গন্ধ লাগি আছে। না খাইলে হয়, তাই তাড়াতাড়ি আবার ভাত লিয়া বসে গেছি। বস্তার বস্তা ভরা মাছ জন্য মনে করেন না যে স্বাদ হবিলে সেরম স্বাদ হয়েছে। আয়া দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।